সর্দি কাশি সারাতে সাহায্য করে এমন কয়েকটি খাবারের নাম। ১. লেবু ও ভিটামিন সি যুক্ত ফল। ২. মধু। ৩. আদা। ৪. রসুন। ৫. চিকেন স্যুপ। ৬. গোলমরিচ ও কালো জিরা। ৭. গরম পানি এবং ৮. তুলসী পাতা। তাহলে আজ থেকে এই খাবারগুলো খাওয়া শুরু করুন। তবে এর পাশাপাশি ঠান্ডা পানি, আইসক্রিম বা ফ্রিজের খাবার থেকে দূরে থাকুন এবং নিয়মিত গরম পানির ভাপ নিন। ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।